Assalamualaikum everyone, welcome to join with Imam'S English World. I hope you are safe and sound by the grace of Almighty Allah. Dear learners, today I'm going to deliver a very special topic for the beginner English learners. And the topic is introducing British and American alphabet. Dear learners, অনেকে হয়তো ভাবছো যে ইংলিশ অ্যালফাবেট এটা আমার শেখার কি আছে। Yes dear learners, I promise you যে after watching my video এই ভিডিওটা দেখার পরে তোমরা নিজেরাই নিজেদেরকে বলবে যে আজকে আমরা নতুন কিছু শিখলাম যেটা এর আগে শিখি নাই। সো এই অনুভূতিটা হওয়ার জন্য তোমাদেরকে খুব মনোযোগ সহকারে আজকে ক্লাসটা কি করতে হবে, দেখতে হবে। এবং আই রিকোয়েস্ট ইউ এই আমার সঙ্গে সঙ্গে কি করতে হবে, তোমাদেরকে পড়তে হবে প্লাস খাতায় লিখে ফেলতে হবে। সো ডিয়ার লার্নার্স, let us start our main class. You know that in English there are 26 letters. Okay? Here is the particle was 26. They can be divided into two groups. Vowel A, E, I, O, U and sometimes Y. And consonant 21. On the other hand, in English there are 44 sounds. 40 sounds are significant. They also can be divided into two groups. Consonants 24 and vowel 20. Inshallah আমরা পরবর্তী ক্লাসে সাউন্ড ক্লাসে এই 44 সাউন্ড শিখব, because if you don't have any idea about these 44 sounds then you can't be a fluent speaker. You can't produce English fluently, smartly like a native speaker. So dear learners, let us go back to our today's class. Introducing British and American alphabet. So তোমরা লক্ষ্য করো যে প্রত্যেকটা লেটারের পাশে কিন্তু আমরা কি করেছি, এই অবলিক দুটো দিয়ে এটাকে বলে আইডিয়ার সিম্বল। আমরা এই দুটো অবলিকের মাঝে কি করেছি, প্রত্যেকটা লেটারের আইডিয়ার কি ফনেটিক সিম্বলটা আমরা লিখে ফেলেছি। আর এটা তোমাদের কাছে এখন অবস্কিওর, দ্যাট মিন্স অস্পষ্ট মনে হলেও তোমরা সাউন্ড ক্লাস শেখার পরে ইনশাআল্লাহ এই সম্পর্কে তোমাদের ধারণা হয়ে যাবে। Okay, so please be focused on the word. A, then B, then C, then D. Dear learners, A, B, C, D এটার মধ্যে আমরা এইটাকে একটু ভুল উচ্চারণ করি, অন্যগুলো মোটামুটি ভালো সঠিকভাবেই করি কাছাকাছি। এটার উচ্চারণটা কি হবে, নট এ, ইট উইল বি এ, ইট উইল বি এ। নেক্সট ই, আমরা যখন হাসি তখন কি আমাদের দুইটা ঠোঁট কি হয়, এই চলটা একটু ফাঁকা হয়ে যায়। সো এইটা উচ্চারণ এইভাবে হবে, ই। ওকে, নেক্সট এফ, okay, then Z, then Ace, next I, like I, next এটা কিন্তু আমরা রং ভাবে উচ্চারণ করি। মোস্ট অফ দ্য স্টুডেন্টস এটাকে কি বলে, J, it will be J. Next, এটাকে আমরা কে বলি, but it is absolutely 100% wrong. It will be K. Next, L. Next, দুই ঠোঁট কি ক্লোজ হয়ে যাবে, M. নেক্সট N, এই জিহ্বাটা টানটা কি করবে, এই কোণায় এসে হালকা করে কি সফটলি বসে যাবে, N. নেক্সট, it has two types of pronunciation, UK and US. একটু কেয়ারফুল হতে হবে উচ্চারণের সময়, লিটল বিট ডিফারেন্ট। ওকে, লক্ষ্য করো যখন UK এর উচ্চারণ করবে একটু সফটলি, এই মাউথটা একটু কম ওপেন হবে, আর US যখন উচ্চারণ করবে একটু বেশি মাউথটা একটু বেশি ওপেন হবে। লক্ষ্য করো, ও
O, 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 O. Next, P, P. দুই ঠোঁট কি এক জায়গায় হয়ে ধাক্কা খেয়ে কি বাতাস এয়ার রিলিজ করে দিবে। P, P. Next, Q, Q, Q. Next, it has also two types of pronunciation like UK and US. Dear learners, you should be more careful in pronunciation. Okay? ব্রিটিশরা কখনোই আরটাকে উচ্চারণ করে না unless vowel sound comes after it. আর এর পরে vowel sounds না আসা পর্যন্ত আরটা উচ্চারিত হয় না। কোথায়? ব্রিটিশ ইংলিশে। On the other hand, আমেরিকানরা আরটা অলওয়েজ উচ্চারণ করে সবখানে। আন্ডারস্ট্যান্ড? কোনো বাইন্ডিং নাই। সো এখানে কি হবে? ইউকে লক্ষ্য করো এখানে আর আছে। সো এই রটা কি বাদ। কোথায়? ব্রিটিশ ইংলিশে বিলবি সিম্পলি নেক্সট ইউএস রা আরটাকে উচ্চারণ করবে আর নেক্সট এস এস। আমরা অনেক সময় কি অ্যালফাবেট পড়ার সময় আমরা কি আরটাকে উচ্চারণ করি কিউ আর এস। আর আর কেন উচ্চারণ করি বলতো? কারণ এই এস এর আগে কি আছে? ভাওয়েল আছে, ভাওয়েল সাউন্ড আছে এস। এই কারণে যখন আমরা অ্যালফাবেট পড়ি তখন কিন্তু কি করি? তখন আমরা আরটাকে উচ্চারণ করি আর এস এস, যেহেতু এই এসটা কি ভাওয়েল সাউন্ড এ দ্বারা শুরু হয়েছে। আন্ডারস্ট্যান্ড? বাট যখন একা থাকবে তখন এটা উচ্চারিত হবে না। আর আর হবে কোথায়? ইউএসএ। আর ব্রিটিশে কি হবে? ব্রিটিশে হবে আর ইউএসএ আর। নেক্সট এস। নেক্সট এটাকে আমরা উচ্চারণ করি টি, ট উচ্চারণ করি টি, বাট ইট উইল বি থি থি থি। নেক্সট ইউ ইউ। নেক্সট বি বি। লক্ষ্য করো যখন আমি বি উচ্চারণ করছি আমার দাঁতটা কিন্তু এখানে নিচে এসে নিচের এই ঠোঁটে এসে লাগছে। লক্ষ্য করো বি বি বি। ওকে? নেক্সট এটাকে আমরা কি উচ্চারণ করি? কেউ বলে ডব্লিউ, কেউ বলে ডাব্লিউ, বাট ইট উইল বি ডাবল ইউ। Both W and W, both are wrong, of course and absolutely. It will be double U, double U, double U, not double. Double বলা যাবে না, কি বলতে হবে? Double U, double U. And যখন তোমরা BBC অথবা CNN অথবা ইংলিশ বিভিন্ন নিউজ whatever report, any kinds of report তোমরা দেখে থাকো অথবা শুনে থাকো, যখন দ্রুত whenever they pronunciate it quickly it makes sound like W. দ্রুত উচ্চারণ করলে এটা কি হবে? W, W short form www.com, www.com, www.youtube.com. Understand? Okay. Next, X, X. স্টেপে ধরে কি সাইকেলের পাংশনের মতো X, X. Understand? Next, Y, Y, Y. Next, it has also two kinds of pronunciation, British and American. এটা ব্রিটিশরা কি উচ্চারণ করে? Z, Z, Z. আমেরিকানরা কি বলে? G, G, G. So dear learners, লক্ষ্য করে এখানে there are two colors, okay, black and red. Okay, red color and red color, there are 5 letters, and you know these 5 letters are vowels, because in English there are 5 vowels, and sometimes Y is semi vowels. Understand? So look for A, E, I, O, U. A, E, I, O, U. এই পাঁচটি হলো কি vowels, and sometimes a Y is semi vowels.
মানে কখনো কখনো ওয়াইটা ভাওয়েলের মতো কি হয়, উচ্চারিত হয়। Thank you dear viewers for staying with me and enjoying my class. I hope you enjoyed today's class. আশা করি তোমরা আজকের ক্লাসটা বুঝতে পেরেছো এবং এই ক্লাস থেকে নতুন কিছু শিখতে পেরেছো। Dear learners, inshallah I will come back very soon having sound class. আর এই সাউন্ড ক্লাস শেখার জন্য অথবা সাউন্ড ক্লাসটা এনজয় করার জন্য তোমাদেরকে কি করতে হবে, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে হবে। So that's all today. Please keep on practicing at home till next lecture. Allah Hafez. Assalamu alaikum.